হ্যালো বন্ধুরা, দিরেঙ্গু বাংলা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার যত সাবস্ক্রাইবার বন্ধু আছেন তাদের বেশিরভাগই মহিলা এবং তারা বেশিরভাগই রান্নার ভিডিও করে থাকেন, বিভিন্ন রেসিপি তারা দেখিয়ে থাকেন। আমি ভাবলাম যে একটা রান্নার রেসিপি দেখাই আপনাদের। যদিও আমি রান্নাবান্না খুব একটা করি না, কখনো 6 মাসে বা 9 মাসে কখনো মাটন বা চিকেন আনলে একদিন করি, বেশিরভাগ আমার মিসেসই করেন। তাহলে আজকে তোমাদের একটা রান্নার ভিডিও দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর কেমন হলো এটা কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে চলুন শুরু করা যায়।